মাছ কিনে নিন, কি কি মাছ আছে দেখিম। এটা লেট করি এটা লেট করে খাইছে ওকে বুড়া এই বুড়া এইবারে দেখা মাছ আর তোমার চারটে পিস আস্তে আস্তে আকাশে মানুষটা মারি বাজ আছে হাতত টাকুটাকে ঠিক টেকনিক্যাল তা বাংলা ওঠে পানি আদো আর মাছ আমার ডেক্সিটা জল দিয়ে নাও তামান ধরে গেছে ঢাল দিয়ে চল কাপা তুললে হবে। হ্যাঁ ওইটা মাগুর গুলো পাশে উঠে ওঠা ওইটা তো গ্লাস ছাড়ি দিই ঝুড়ি আছে নাকি ছোট ওই ডেক্সিটা ভিতরে ঢুকাও হ্যাঁ হ্যাঁ ওইটা উঠাও মাগুর ধর ধর করে আর না একটা খোলা টোলা থাকিলে তেলাপিয়া না দুইটা তেলাপিয়া এই দেখ দেখছো এই ওটা থাকিস তোরা কি করবি দুরালদা এই যে মাগুরগুলো ধর ধরে উঠা গেল এই শুরু হচ্ছে দেখা গেছে বাড়িতে যাবা তুমি কোথায় মাছ ওই দেখেন ওই বাড়িতে কোথায় যাবা আপনি